দেখো কত সুন্দর হচ্ছে রান্নাটা। তাহলে দেখে নিই কী রান্না করেছি আজকে। আজকে তোমাদের দেখো চিকেনটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছে, আর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আমি 2 চামচ, আর দিয়ে দেবো হচ্ছে ময়দা। কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়েই বানাবো। আর কী বানিয়েছি সেটা তো নিশ্চয়ই বুঝতে পারছো, তাহলে দেখে নাও, দেখলেই বুঝে যাবে। আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, আর কর্নফ্লাওয়ার আর ময়দা 1 চামচের মতন দেবে, বেশি দেওয়ার দরকার নেই। মানে কর্নফ্লাওয়ারটা যা দেবে মানে ময়দাটার থেকে একটু কম দেবে, হাফ দেবে আর কি। গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম পরিমাণ মতন, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার আমি একটা ডিম ফেটিয়ে দেবো। এটা গোটা গরম মশলা গুঁড়ো দিয়েছি, আর একটা ডিম ফেটিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মেখে নেব। সত্যি কথা বলতে চিলি চিকেন তো সবাই রান্না করো, তাহলে আমার মতন করে একটু রান্না করে একবার করে দেখো, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। আর আমি একটু দেখো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম, এটা কিন্তু এমনি ঝাল লঙ্কা নয়, এটা কালারের জন্য আমি দিলাম। ঝাল হয়ে যাবে বেশি, তুমি এমনি লঙ্কা গুঁড়োও দিতে পারো, কিন্তু এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, কালারটা সুন্দর আসবে। ভাজলে পর একটা কালার যখন সুন্দর আসবে না, খুব ভালো লাগে। ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, যতটা রাখবে সবটা। এবার আমি তেল বসিয়ে আমি এগুলো একে একে চিকেনগুলোকে ভেজে নেব। আর আমি একটু বড় বড় সাইজ করেছি, তোমরা চাইলে এর থেকে ছোটো করতে পারো। বড় বড় করলে কী হয় বলো তো, অল্প দিলেও আমার মনে হয়ে যায়, ভালো লাগে, তাই আমি একটু বড় বড় করেই করলাম। আসলেও হোটেলে দেখবে এরকম বড় বড় করেই করে। আর ঠিক হোটেলের স্বাদে আমি রান্নাটা করছি, একদম যেমনি রং তেমনি দেখতে সুন্দর, তেমনি খেতেও সুন্দর। আর রান্নাটা হোটেল স্টাইলেই আমি করছি পুরো, তাই তোমরা দেখো ভালো করে। আর চিলি চিকেন তো সবাই বানায়, বানিয়ে খায়, কিন্তু এরকমভাবে একটু রান্না করে খেয়ে দেখো, মানে কালারটাও দেখবে ভাজলেও খুব সুন্দর কালার আসছে। চিকেন ভাজলেই কিন্তু অর্ধেক রান্না হয়ে যায়, সেদ্ধ করার কিন্তু বেশি প্রয়োজন হয় না, চিকেন ভাজতে ভাজতে অর্ধেক সেদ্ধ হয়ে যায়। এইভাবে দেখো আমি চিকেনগুলোকে সব ভেজে নিয়েছি, ঠিক আছে, কত সুন্দর লাল হয়েছে, কালারটা কি সুন্দর এসছে। এর আমি কী করবো দেখো, প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজটাকে আগে হালকা করে একটু ভেজে রাখবো। তোমরা মানে পেঁয়াজটাকে আমি না তুলে আমি পরে আদা রসুন দিলেও হয়, কিন্তু আমি একটু অন্যরকমভাবে করছি বলে পেঁয়াজটাকে ভেজে নেব হালকা করে, যাতে কাঁচা ভাবটা না থাকে। আর আমি আদা রসুনের পেস্টটা আগে দিয়ে দেবো, এটা তুলে আমি এবার দিয়ে দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট। এবার আমি দিয়ে দেবো হচ্ছে, আমি একটু ঝাল ঝাল করবো রান্নাটা, তার জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, একটু ঝাল ঝাল তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে, যদি মিষ্টি খেতে চাও মিষ্টি দেবে, কারণ আমি একটু মিষ্টি দেবো, কিন্তু ঝাল ঝালটা একটু বেশি দেবো। সবাই একটু ঝাল খেতে ভালো পছন্দ করে, খুব মিষ্টি পছন্দ করে না, তাই একটু ঝালে মিষ্টিতে মানে সব দিক যদি সমান হয় না, দেখবে রান্নার টেস্টটা একটু আলাদা হয়। অনেকে পছন্দ করে না চিলি চিকেন দিয়ে সস ফস দিয়ে করে, মিষ্টি মিষ্টি পছন্দ নয়, কিন্তু এরকম ঝাল ঝাল করে করবে, ঝাল মিষ্টি সমান থাকবে, রান্নার খেতেও টেস্ট হয়। আর ওই মশলার মধ্যে পেঁয়াজ ভাজা দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিলাম ক্যাপসিকাম, কারণ ক্যাপসিকামটা তো খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, তাই আর কি ভেজে নিই আগে। আর পেঁয়াজটা যদি না ভেজে নিতাম না, মশলাটা দিলে ভালো হতো না। আর তোমাদের আমি রান্না কন্টিনিউ করতে পারি না, বুঝতেই পারছো, আমি আগেও বলেছিলাম, যেহেতু আমি কলকাতার আউট অফ মানে স্টেশন আছি ব্যাঙ্গালোরে, তো আমি রান্না সেভাবে দেখাতে পারছি না, কারণ ওখানে তো আমি আর আমার ছেলে, তো কী রান্না করবো আর কী খাবো বলো, দুজন মানুষের কত আর চিকেন তোমাদের দেখাবো। আর চিকেন ছাড়া মাছ তো খেতেই পাচ্ছি না। আর ভিনিগার দিয়ে দিলাম একটু টকের জন্য, কারণ আমি না চিলি সস ব্যবহার করিনি। আর চিলি সসটা কী বলতো, ঝাল আর টকটা থাকে, আমি সেটা দিইনি বলে আমি এটা আলাদা করে করে নিলাম। আর আনলে না পড়ে থাকে ঘরে, রান্না মানে কত আর চিলি চিকেন খাওয়া যায়, আর এসব মশলা খাওয়া তো বেশি ভালো না, তো তার জন্য আমি চিলি সসটা ঘরে এখন রাখি না,
এরকমভাবেই করি আর ভালো লাগে, কোনো অসুবিধাই হয় না। তোমরা কাঁচা লঙ্কা দিয়ে করতে পারো, আমি একটু ঝাল দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা আসলে সেরকমভাবে ছিলও না হবে, তার ভাবলাম ঝাল ঝাল করে করি, ভালো লাগবে। আর টমেটো সস দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতন, চিকেন যতটা হবে তার পরিমাণ মতন বুঝে দেবে। এটা আমি বলতে পারছি না তোমরা কেমন মিষ্টি খাবে, কেমন করবে, এটা নিয়ে পরিমাণ মতন। আর সয়া সসটা, লবণ কিন্তু আগে দেবে না। সয়া সস যেহেতু দেওয়া হয় না, এর মধ্যে একটু লবণ থাকে। চিলি চিকেনে কখনো আগে লবণ দিয়ে দেবে না। সস টস দেওয়ার পর দেখবি যে নুন কতটা লাগবে, বুঝে সেই অনুযায়ী লবণটা দেবে। তখন আমি আমার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণ খেতে খুব কমই লাগে, বেশি একটা লাগে না সয়া সস দিয়ে যে কোনো জিনিসই করলে। আর একটু স্বাদ মানে ব্যালেন্স হওয়ার জন্য দেখো চিনি দিয়ে দিলাম। যে বলতে পারো যে সস দিয়েছি তা চিনি দিয়েছি কেন, কালারটাও ভালো আসবে আর স্বাদও বাড়বে, এই কারণে আমি দিয়ে দিলাম। আর আমি একটু জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, রান্নার চ্যানেল তোমার চলবেই, অবশ্যই চলবে, কারণ এত কষ্টের চ্যানেল বলো দাঁড় করিয়েছি, করেছি, বন্ধ করাও কষ্টও লাগে। আর তাছাড়া আমার অন্য চ্যানেলও চলছে, তার জন্য আমি সময়ও ঠিক মতন দিতেও পারছি না। আর রান্নাবাড়ি করা তো বুঝতেই পারছো, একটু লোকজন না থাকলে ঠিক হয় না। আর আমি কর্নফ্লাওয়ার গুঁড়ো দিয়ে দিলাম যাতে ঝোলটা মানে ঘন হয়ে যাবে, আর এটা সেদ্ধ হয়ে যাবে আর কষানো হয়ে যাবে। আর কষা কষা দেখবে তেলটা বেরিয়ে আসবে, যখনই আমার কষে যাবে না দেখবে তেল বেরিয়ে আসবে। দেখো তেল ভাসছে, দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো। আর কষানো হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমার পাশে আছি, তোমরা আমার পাশে থেকো। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার আসবো। টাটা।